হাই ফ্রেন্ড, আজকে টপিকটা আলোচনা করবো সেটা হচ্ছে কমন কাপ অ্যান্ড কোল্ডের জন্য যে আপনি সিরাপ ইউজ করা সেই ইউজের যে দাম ব্র্যান্ড নেম হচ্ছে ম্যাকবেরি। এর কম্পোজিশন অফ ডেক্সামেথাসোন আছে, আর 10 mg থাকে, আর অ্যামরক্সল থাকে, এর মধ্যে হাইড্রোক্লোরোজেনি 15 mg থাকে, আর আপনার ক্লোরফেনামাইন থাকে 5 mg, আর ফেনাবাইন 2 mg থাকে। দুটো মিক্স কম্বিনেশন ড্রাগ। এটা অ্যান্টি অ্যালার্জি হিসাবে কাজ করবে। আপনার অ্যান্টি অ্যালার্জি কাপ সিরাপ আপনার ধরুন তোর আপনার কোথাও মিউকাস কপে নাকে রানিং নোসে মিউকাস জমে গেল, অথবা গলায় ইরিটেশন হলো, গলায় ইরিটেশন, সেখানে এই সাথে ইউজ করবেন কাপ সিরাপটা, মানে আপনার ঠিক হয়ে যাবে। আর এই কাপ সিরাপটা আপনার বড়দের বলছি দিনে 10 ml 3 বার খাবে অ্যাডাল্ট ডোজ, আর চাইল্ডের ডোজ হচ্ছে 6 থেকে 12 বছর অবধি হচ্ছে 6 ml করে 3 বার খাবে। আর আর একদম 2 থেকে 6 বছর বাচ্চাদের 2.5 করে 3 বার খাবে। আর এমনি ডাক্তার দেখে ফিজিশিয়ানের মতো ইউজ করবেন। আর এই প্রোডাক্টটা আপনার ধরুন ন্যাসাল এবং চেস্টের মধ্যে যদি লাংসে কফ জমলো, সেই কফের ওখানে ইউজ করে কফ অ্যামরক্সল দেওয়া আছে, যেটা কফটা তুলে দেবে আপনার এখানে, আর বঙ্কোডাইলেটের কাজ করছে। আর প্লাস এখানে আপনার অ্যান্টিহিস্টামিনের কাজ করছে, ফেনাইপ্রোপোন আছে, ক্লোরফেনামাইন আছে, অ্যান্টিহিস্টামিন কাজ করছে, রানিং নোজ করছে না, জল পড়া রানিং নোজ সব দেখে দেবে। অ্যান্টি অ্যালার্জি কাজ করছে এটা এখানে, সুগার ফ্রি, খুবই ভালো সিরাপ, খাবেন আপনার কাশি কমে যাবে। থ্যাংক ইউ গাইস, বাই।